সকাল সকাল বাড়ি বৃষ্টিতে রাস্তায় পানি জমে আছে। তো ব্রেকফাস্ট করার জন্য যাব, এমন সময় দেখি রাস্তায় মানে রাস্তাটা পার হতে পারছি না, তাই রিক্সায় উঠলাম। আর রাস্তাটা পার হচ্ছি রিক্সা দিয়ে, সামনেই রেস্টুরেন্ট। জাস্ট এই জায়গায় আসার জন্য রিক্সাটা ভাড়া করা। আজকে এই গেটটা খুলে না, বুঝলে তো, পানি জমা বলে আজকে খুলেছে। বুঝছি। কি হয়েছে?